হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে বন্ধুরা আমি দেখাতে চলেছি আমাদের আগের প্রিভিয়াস ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে কলকাতার সবথেকে সস্তার খাঁচা বানানো ফ্যাক্টরিটি কোনটি। আজকে সেখানে কিছু খাঁচার প্রাইস কেমন চলছে এবং তাদের সরঞ্জাম কী কী ইউজ হচ্ছে এবং কেমন ধরনের কী কী মাল বা ম্যাটেরিয়ালস লাগছে সেগুলো সব সম্বন্ধে জানাবো এবং তাদের প্রাইস চার্টটিও, তাদের চার্ট টেবিলটিও আমি জানিয়ে দেবো এই ভিডিওতে। তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন আপনারা এবং অবশ্যই দেখবার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তো একটি লাইক করবেন। একটি লাইক আমার চ্যানেলটিকে গ্রো করতে অনেক সাহায্য করবে। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। তো বন্ধুগণ, আমি এসে পড়েছি সেই খাঁচা বানানোর কারখানাতে। তো আজকে আমি দেখাতে চলেছি যে এখানে কি কি সরঞ্জাম এবং কি কি নেট ব্যবহার করা হচ্ছে এবং সামনেই একটি অসাধারণ 20 খোপের ফিঞ্চের খাঁচা দাঁড় করানো আছে। তো কে আর কি রেট কি সমস্ত কিছু আমি এই চ্যানেলে বিস্তারিতভাবে এই ভিডিওতে বলবো। ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো বিনুদা, আজ তো আমি এসে পড়েছি আবার তোমার কাছে, তোমার খাঁচা বানানোর ফ্যাক্টরিতে। তো এখানে তো আমি দেখতে পাচ্ছি একটি 20 খোপের ফিঞ্চ পাখির খাঁচা দাঁড় করানো আছে। তো তুমি যদি একটু বলো যে এটার সম্পূর্ণ কী কী দিয়ে কী তৈরি করা হয়েছে একটু ভালোভাবে বললে আমার পশ্চিমবঙ্গের বন্ধুদের একটু সুবিধা হয় বুঝতে। এটা হচ্ছে ফিঞ্চ পাখির একটা খাঁচা। এটা আপনার খাঁচার সাইজ হচ্ছে 1-1.5, ঠিক আছে? হ্যাঁ, টোটাল 20 খোপ। হ্যাঁ, 20 খোপের খাঁচা। তো এটার যে নেট দিয়ে করছে ওটা হচ্ছে এলপি নেট। হ্যাঁ, এলপি হচ্ছে, আমি আগেও বলেছি এখনও বলছি, খাঁচার এখন খুবই বেশ ভালো একটি ব্র্যান্ড। এই দেখুন এলপির ব্র্যান্ড, যে এলপি। এখানে তো অনেক রোল, অনেক নেটের এই পড়ে রয়েছে কাটিং। এখানে আরও খাঁচা তৈরি করা হচ্ছে, এইগুলি সম্ভবত আরও নেক্সট খাঁচার জন্য রেডি করা হচ্ছে। ককাটেলের খাঁচার কাটা হয়েছে। ও, ককাটেলের খাঁচার জন্য, ককাটেলের খাঁচার জন্য বেশ সুন্দর সুন্দর নেট কোয়ালিটি। আচ্ছা বিনুদা, এবার তুমি যদি বলো যে এখানে কিসের কি কত জিআই দিয়েছো, কি কি দিয়েছো একবার যদি একটু। টোটাল ফ্রেমটাকে তৈরি করা হয়েছে 12 জিআই দিয়ে। আচ্ছা আচ্ছা, 12 জিআই দিয়ে তৈরি করা হয়েছে ফ্রেমটি। তো কেউ যদি অর্ডার দিতে চায় যে 10 জিআই দিয়ে করবার জন্য, আরও মোটা বা মজবুত করার জন্য, 10 জিআইতেও হবে, একটু কস্টিংটা বেড়ে যাবে, একটু কস্টিং বেড়ে যাবে। তো তুমি একটু বলো। আর এই যে গেটের যে সাইডের যে জিআই গুলো মারা, ঠিক আছে, এইগুলো হচ্ছে 14 নম্বর জিআই দিয়ে করা হয়েছে। হ্যাঁ, এই তো নরম থাকবার জন্য, যাতে গেটের এখানে কোনো লোডও পড়ছে না, জিআই দিয়ে করা হয়েছে। আর তলার যে গেটের যে তলার এগুলো সব 14 নম্বর জিআই দিয়ে করা আছে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ। আর যদি বলো যে এর মাপগুলি কি কি এক একটি খোপের, আমি তো ডেপথটাকে যদি একটু দেখাও, ডেপথ কতটা? তোমার ডিপ হচ্ছে, হ্যাঁ, তোমার 1.5 ফুট। 1.5 ফুট মানে ওই 18 ইঞ্চি, মানে 17 ইঞ্চি হবে দুদিক কাটলে। এটা হচ্ছে 1 ফুট। 1 ফুট, তার মানে হ্যাঁ, সাইডটা হচ্ছে 1 ফুট। তার মানে এই খাঁচাগুলি হলো টেপ মেপে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এক দেখো, 1-1.5 খাঁচা। এই দেখো 1 ফুট। অসাধারণ। দেখো 1 ফুট। হ্যাঁ, অসাধারণ, একটু বেশি আছে। হ্যাঁ। আর এটা দেখো 17 ইঞ্চি। হ্যাঁ, 17 ইঞ্চি। 1.5 ফুট বলা হয়, যেটা 18 ইঞ্চি হয়, কিন্তু ওটা 18 ইঞ্চি হয় না, ওটা 1.5 ফুট হয়। হ্যাঁ, 17 ইঞ্চি হয়। 17 ইঞ্চি হয়। তো বিনুদা, তুমি যদি আর একটু বলো। আর এখানে একটি অত্যাধুনিক ব্যাপার যেটা আমি দেখতে পাই, যে পায়াতে আমাদের যে ঝালাই করার যে রড হয় না, যেগুলো ঢালাইয়ের যে কাজে লাগে, আটের রড, সেগুলি কি ঢালাইয়ের রডগুলিকে এখানে পায়া হিসাবে বেঁধে দেওয়া হয়। তো এতে আরও খাঁচাটি বেশ ভালো মজবুত হয়ে থাকে আর খুব সুন্দর দেখায়ও। তো বিনুদা, যখন এই খাঁচার পুরো সিট ঢোকানোর পরে খাঁচার ওয়েট বেড়ে যায়, হ্যাঁ, তার জন্য আটের জিআই দিয়ে স্ট্যান্ড করে দেওয়া। তো বিনুদা, এই খাঁচাগুলির প্রতিটি, মানে এই খাঁচাগুলির কস্টিং কেমন, এই প্রাইসগুলো যদি একটু জানাও তুমি। পার খোপ 180 টাকা করে ফিঞ্চের, মানে 1-1.5 জন্য পার খোপ 180 টাকা। তার মানে এখানে যেহেতু এটা যেহেতু 20 খোপের আছে, বেশ বড় সড়ো, বেশ অনেক বড়, 6 ফিটের কাছাকাছি খাঁচাটির হাইট। তো এটার দাম হচ্ছে 3600 টাকা। বন্ধুগণ, আপনারা শুনতে পেলেন যে 3600 টাকা, অনেক সস্তাতেই দেওয়া হচ্ছে। একটা গেটও এখানে লাগানো রয়েছে, গেটের একটা স্যাম্পল তুলছি, বা খুবই সুন্দর, খুব অসাধারণ, খুব স্মুথও দেখে মনে হচ্ছে। একটু আমি যদি একটুখানি খুলে আমার বন্ধুদেরকে দেখাতে চাই, সত্যি বলছি বন্ধুগণ, এই ভীষণ সুন্দর, ভীষণ স্মুথ ফিনিশ, ভীষণ ফিনিশিং, সুন্দর স্মুথ ফিনিশিং। তো আপনারা আশা করি দেখছেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, আপনাদের বন্ধুবান্ধবদেরকে জানাতে অবশ্যই ভুলবেন না। আপনাদের এখানে কী কী জিআই কী পড়ে রয়েছে আমি দেখতে পাচ্ছিলাম, এগুলো বোধহয় 12 জিআই। এগুলো হচ্ছে 12 জিআই।
আর আমাদের এলপি নেট। হ্যাঁ, এলপি নেটেই সব কাজ হয়। আর এখানে কিছু জিআইতে তোমার লকগুলোও করা হয়। হ্যাঁ, লকের জন্য 12 জিআই দেওয়া হয়। খুব সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই যে দরজাগুলোর জন্য যে সাইডে যে জিআই গুলো পড়েছে, এগুলো 14 জিআই 14 দেওয়া হয়, 12 দেওয়া হয়। হ্যাঁ, এতে তো অত লোড পড়ে না, তার জন্য এটা কোনো কিন্তু ওয়েট ভালো আছে। হ্যাঁ, ভীষণ 12 জিআই দিয়ে করে দিয়েছি, অর্ডারই মাল তো। হ্যাঁ, যথেষ্ট ওজন, ওয়েটও ভালো। তো বিনোদা, আমাকে যদি একটুখানি প্রাইস চার্টটা তুমি আরেকবার একটু দেখিয়ে দাও, আমার পশ্চিমবঙ্গের বন্ধু বান্ধবদের বুঝতে তাহলে সুবিধা হয়। আসুন, এই দেখুন আমাদের প্রাইস চার্ট। তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন যে 1-1.5 খাঁচা 180 টাকা পার খোপ, 1-1.5 খাঁচা 260 টাকা পার খোপ, 3-1.5 খাঁচা 450 টাকা পার খোপ। এটা লাভ বার্ডের জন্য 3-2-2 600 টাকা পার কেজ, এটা ককাটেলের জন্য। আর এটা একটা স্পেশাল খাঁচা বা স্পেশাল মাপের খাঁচা গোল্ডিয়ান বা আদার এক্সোটিক ফিঞ্চেসের জন্য, যেটা হচ্ছে 15 ইঞ্চি বাই 1.5 ফুট বাই 2 ফুট। তো এটার দাম হচ্ছে 320 টাকা প্রতি খোপের জন্য। আর এখানে পাখির ডালও বিক্রি করা হয়, আমার প্রিভিয়াস ভিডিওটিতে আমি দেখিয়েছিলাম সেটি। তো সেটার সম্বন্ধে দেখতে হলে আমি আমার চ্যানেল ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো, তো আপনারাও এখান থেকে দেখে নিতে পারবেন। যে 1 ফুটের ডালের প্রাইস হচ্ছে 3 টাকা, 1 ফুট 3 ইঞ্চির দাম হচ্ছে 4 টাকা, 1.5 ফুটের দাম হচ্ছে 5 টাকা, 2 ফিটের দাম হচ্ছে 8 টাকা এবং 3 ফিটের দাম হচ্ছে 12 টাকা। আর এখানে স্পেশাল আরও খাঁচারও তৈরি করা হয়, যেমন এই নেটটি আমি আমার প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছি যে কি মোটা এবং কি শক্ত, এগুলো ঝালাই করে তৈরি করা হয়, আমার প্রিভিয়াস ভিডিওতে দেখানো আছে। তো বিনুদা, তুমি যদি একটু আমার বন্ধুদেরকে তোমার অ্যাড্রেসটি এবং ফোন নাম্বারটি যদি একটু আরেকবার জানিয়ে দাও তাহলে খুবই সুবিধা হয়। আমার অ্যাড্রেস হচ্ছে ঠাকুরপুকুর ক্যান্সার হসপিটাল। হ্যাঁ, আমার ফোন নাম্বারটা হচ্ছে 700 700 3829 365। থ্যাংক ইউ। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগে থাকবে, এবং যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।